আসসালামু আলাইকুম। অনেকদিন পর পরীক্ষা শেষ হলো, ভাবলাম মনটা ফ্রেশ করার জন্য একটু বিল দিকে ঘুরে আসি। তো আমাদেরকে বিলে যেতে হলে একটি খাল পার হতে হয়। খালটি এত পরিমাণে ময়লা ভালার বাইরে, আর হঠাৎ গিয়ে দেখি একটি মুরগি মরে আছে, খুবই দুঃখের বিষয়। আর এগুলো হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছাগল, সেগুলো নিয়ে একটু বিলের মধ্যে ঘুরতে আসলাম। আর বিলে আসার মূলত কারণ হচ্ছে আমার একটি ছোট্ট বিল আছে, সেখানে বিভিন্ন ফল ফ্রুট চাষ করবো, সেই জন্য পরিষ্কার করতে আসছিলাম। কিন্তু আজকে বিলটা ঘুরে চলে গিয়েছি, পরিষ্কার করা হয়নি। ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো যাওয়ার সময় চাচার বিল দেখে একটু ঘুরে আসলাম। উনি আলু রোপণ করেছিলেন, মাশাল্লাহ আলুগুলো অনেক বড় হয়েছে। গাছটা তোলার পর দেখলাম আর কি। তো মাশাল্লাহ ফুলকপিগুলো অনেক সুন্দর। যাওয়ার সময় ছাগলের জন্য কিছু পাতা পাড়তে হবে, সেজন্য আমি আমার চাচাতো ভাইকে কাজে লাগিয়ে দিয়েছিলাম। মাশাল্লাহ সে অনেক সুন্দরভাবে গাছের পাতা কাটছিল। আর তার শরীর বেশি স্বাস্থ্যবান হওয়ার কারণে আমি তাকে বললাম বেশি থেকে বেশি কাজ করো, ইনশাল্লাহ সুন্দর একটি স্বাস্থ্যবান শরীর চলে আসবে। তো এখন সে পাতাগুলো নিয়ে যাচ্ছে কাটার পর। আমি দেখলাম হঠাৎ একটি গাছের মধ্যে এবার খেজুরের রস নেওয়ার জন্য গাছটি কাটেনি। তো আমি ভাবলাম গাছটা শুধু এবছর ফেলে রেখে লাভ নাই, আমি একটু গিয়ে চেষ্টা করে দেখি, যদি ভাগ্যে আসে তাহলে যারা রস পাবো। কারণ এর মুহূর্তে শীত একদম শেষ পর্যায়ে চলে গিয়েছে, এখন মানুষ রস নেওয়া একদম শেষ। আর আমি গিয়েছি খেজুরের গাছে রস কাটার জন্য। তো ওটার সময় একটি ছোট্ট একটু দুর্ঘটনা হয়ে গিয়েছিল। আল্লাহর রহমতে অনেক বেঁচে গিয়েছে, কিছু হয়নি। তো যেহেতু নতুন এই প্রথম আমি কাটছি, এত পরিমাণে আমি ক্লান্ত দুর্বল হয়ে গিয়েছিলাম গাছের মধ্যে ভলার বাইরে আর কি। তো শেষ পর্যায়ে অনেক কষ্ট করে আমি কেটে বসিয়েছি, আর আমার কাটাটা শুদ্ধ হয়নি। তো আর শুদ্ধ না হওয়ার কারণ হলো আমি এই কাজগুলো কখনো করিনি, সেজন্য। আর যাওয়ার সময় গাছের কিছু পাতা ছিল, সেগুলো জ্বালানি হিসেবে নিয়ে যাচ্ছিলাম। আর এদিক দিয়ে যাওয়ার সময় ছাগলগুলো পড়ে গিয়েছে, মার্শাল্লাহ কিছু হয়নি, জাস্ট একটু গেড়ে গিয়েছিল। তো আমার চাচাতো ভাই সে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, যাতে ছাগলের ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। আর আমাদের আরও অনেক ছাগল রয়েছে, সেগুলো হলো লালবাহার জাতের ছাগল, কারণ সবগুলো লাল, সেই হিসেবে আমি লালবাহার নামটা দিয়েছিলাম। পরের ভিডিওতে একটা বিস্তারিত ভিডিও আসবে। আজকের ভিডিও এতটুকু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।